গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে নতুন একটি ভিডিও নিয়ে। আগেই দেখাই তোমাদেরকে টমেটোগুলো, দেখো কীরকম পাক ধরে গেছে, কালার চলে এসছে। দেখো একটা তো তুলেছি, আর এই দেখো এগুলো সব কালার চলে এসছে। আমি অন্যান্যবার টমেটোগুলো তুলে ফেলি, কিন্তু এবার আমি তুলিনি, বাঁদর এসে যায়, ওই জন্য আমি ভয়েতে তুলে দিই। এই দেখো এরকম দেখো রং ধরে গেছে। আর এই যে লাউ গাছটা না মারাত্মক বড় বড় ফুল হচ্ছে, পুরুষ ফুলগুলো। আর গুটিও পড়েছে অনেক, গুটি নষ্টও হয়ে যাচ্ছে। এই দেখো একটা গুটি লাউ, স্ত্রী ফুল, এই যে নিচে লাউ। এবার আমি একটা লাউয়ের পলিনেশন করাবো। একটা লাউয়ের ফুল দেখাই তোমাদেরকে। এই দেখো, দেখো কত বড় ফুল, দেখেছো? আর এইটা হচ্ছে স্ত্রী ফুল, এই যে নিচে ফল, এই যে এর নিচে ফল আছে দেখো। আর এটা হচ্ছে পুরুষ ফুল। এটা পলিনেশনটা করাবো। এই লাউয়ের পুরুষ ফুল নিয়ে নিয়েছি, আর এখানে আছে স্ত্রী ফুল, এই যে পলিনেশন করাচ্ছি। স্ত্রী ফুলের অনেক গুটি হয়েছে, সেগুলো পলিনেশন করাতে হবে। এই যে দেখো স্ত্রী ফুলের গুটিতে ভরে গেছে, এই দেখো, এই দেখো আরও আছে, এই দেখো একসাথে দুটো, এই দেখো প্রচুর ফুল হয়েছে। আর কুমড়ো ফুলও হচ্ছে, এটা বুঝে গেছে, আবার এইখানটায় হয়ে বুঝে গেছে। এবার আমি কটা উচ্ছে হারভেস্ট করব। এখানে একটা ধুদুল হয়েছে দেখো। এই কি করছিস ডোনা? বেগুন গাছটা বেগুন হচ্ছে, এই দেখো বুঝেছো? আর ওগুলো তো বেগুন লাগছে, পাশেরটাও বেগুন হচ্ছে। এই যে এই একটা ধুদুল। আর টমেটো গাছগুলো বেশ সুন্দরভাবে হচ্ছে। দেখো আজকে শিশির পড়েছে, বেশ ঠান্ডা তো, তাই আজকে দেখো টমেটো গাছে তোমাদেরকে দেখাই কত বড় বড় ফোঁটা। এই দেখো ডোনা ওখানটায় গিয়ে দাঁড়িয়ে কাক দেখছে, দেখো ডোনা দেখেছো? আয় ডোনা, ডোনা এদিকে আয়। এই যে দেখো টমেটো গাছে কীরকম পরিমাণে শিশির পড়েছে, দেখেছো? প্রচুর শিশির পড়েছে, পুরো ভিজে যাচ্ছে হাত আমার। এই দেখো ডোনা দেখো কী করছে। ডোনা এদিকে আয়, এদিকে আয় ডোনা, টপ পড়ে যাবে, এদিকে আয়। থানকুনি পাতার তো পুরো বাগান হয়ে গেছে, এই দেখো টপে, তাছাড়াও নিচে দেখো কতটা জুড়ে হয়েছে। এইখানে তো আছেই, আরও আলাদাভাবে আমার করা আছে, যেরকম দেখো এই জায়গাটা দেখো পুরো টপ জুড়ে থানকুনি পাতা। আরেকটা জায়গায়ও লাগিয়েছি, এই যে জায়গাটা দেখো কত হয়েছে, দেখেছো? পুরো ভর্তি ভর্তি থানকুনি পাতা হয়েছে। আইডো না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও নিয়ে আবার আসবো।